ডিমটি কিনে রাখি। আই হাই কেক শনপাপড়ি। রাজা দেখার আগে এখান থেকে একটু শনপাপড়ি খেয়ে নি। ইয়াম্মি লাগতেছে। এই রাজা চল স্পিন করি। ছুমন্ত ছু আমি স্পিন পেয়েছি, আমি স্পিন করি। আরে এটা তো শনপাপড়িতে পড়লো। রাজা এটা তো চকলেট বানাও। ঠিক আছে পাপা, দাও দাও, এটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নি। এই তো হয়ে গিয়েছে। এবার আবার স্পিন করি। ছুমন্ত ছু। আরে এটা তো ডিমে পড়লো। রাজা দেখার আগে ঘুরে কেকে দিয়ে দিই। এই তো হয়ে গিয়েছে। এই রাজা দেখো কেকে পড়েছে, এটাতে সুন্দর চকলেট বানাও। পাপা চুরি করে শনপাপড়ি খেয়ে নিয়েছে। পাপাকে আজকে মজা দেখাবো। এর ভিতরে একটু ঘুমের ওষুধ দিয়ে দিই, পাপা আবার মজা বুঝবে। এবার কেকটি কুচি কুচি করে কেটে দুধের সাথে ভালো করে মিশিয়ে নি। এই তো হয়ে গিয়েছে। গাইস, আমি চকলেটটি তৈরি করতে করতে তুমি যদি হিন্দু হয়ে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও, আর যদি মুসলিম হয়ে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে এই ইমোজিটি কমেন্ট করো, তাহলে বুঝবো তোমরা অনেক বেশি চকলেট পছন্দ করো। এই তোমার চকলেট হয়ে গিয়েছে। এবার একটু মশলা দিয়ে পাপাকে দিতে হবে। এই পাপা, এই নাও তোমার চকলেট, খাও। আরে দাও দাও।